Capturing the revival point. I need equipment. পালোয়ান মিলে রশিটা টানতে শুরু করতো ও তারা হেরে গেল ছোট্ট বাচ্চাদের কাছে সব পালোয়ান হতাশ হয়ে গেল এইবার বুঝি শক্তি এত বেশি ছিল দর্শকরা ভয় পেয়ে যাচ্ছিল কিন্তু বাচ্চারা হাল ছেড়ে দিল বাচ্চাদেরকে উৎসাহ দিতে লাগলো শেষ পর্যন্ত আবারও ভাই দিলর ভাই সুপারম্যান এর করে কি আমাদের নেও Head there. Head there. Revival point. Capturing the revival point. Capturing the revival point. সে অজ্ঞান হয়ে যাচ্ছিল মাইক সঙ্গে সঙ্গে তাকে ধরে দিল Capturing the revival point.
esto. Ahora pónganle. Help me. Capturing the revival point. Head there. বাইরে এসে সেটিকে দূরে দাঁড়ানোর চেষ্টা করলো। ছেলেটাকে দেখা বড় একটা মাছ খাই দেখো ভাই জিনো ভাই রিভাইভ করো আরে তামিজু ভাই ব্যাগ চালাও ব্যাগ নাই আরে তোমারই